বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে ভাই আমি তো কার্টুন ভিডিও বানানো শিখে গেছি, বাট সাউন্ড ইফেক্ট দিতে পারছি না। সাউন্ড ইফেক্ট আমি কিভাবে দিব? তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেব তোমরা কিভাবে খুব সহজে ফানি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবে তোমার ভিডিওতে। তো চলো মোবাইল স্ক্রিনে আমি তোমাদের A to Z দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কার্টুন ভিডিওর জন্য ফানি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে হলে তোমাদের একটা প্রথমে ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো তোমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে তোমরা এইখানে সার্চ করবে youtube.com লিখে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে টাইপ করে দিয়েছি। তো এইখানে সিম্পলি নেক্সট করে দিবে। তো youtube.com লিখে সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এইখানে 3 ডট আইকনে পাবে বা এরকম একটা চিহ্ন পাবে, তোমরা এটার উপর ক্লিক করবে। তো এটার উপর ক্লিক করার পরে তোমরা একটু নিচে এসে দেখবা এখানে ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে, এটা অন করে দিবে। সাউন্ড ইফেক্ট কিন্তু দুইভাবে ডাউনলোড করা যায়, আমি তোমাদের দুইটা পদ্ধতি আজকে দেখিয়ে দিব। তোমরা যখনই ডেস্কটপ সাইটটা অন করে দিবে তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম আসার পরে তোমরা একটা কাজ করবে, তোমরা এইখানে দেখবে তোমাদের চ্যানেলের লোগো, এইটার উপরে ক্লিক করবে। তো লোগোর ওপরে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা এখান থেকে ইওর চ্যানেল এটার উপর ক্লিক করবে। তো ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবে, তোমাদের সামনে আরেকটি পেজ শো করবে। তো এখানে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা সিম্পলি কাস্টমাইজ চ্যানেল এটার উপরে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমরা সিম্পলি এইখানে লাস্টের অপশনটাই ক্লিক করবে। তোমরা দেখতেই পাচ্ছ এই লাস্টের অপশনটাই তোমাদের ক্লিক করতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে অনেক সাউন্ড আছে, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এগুলা ইউজ করলেও তোমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। তোমরা এগুলা 100% কপিরাইট ফ্রি হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলা ইউটিউব নিজে থেকেই তোমাদের ইউজ করার জন্য দিয়ে দিয়েছে। তো তোমরা সাউন্ড ইফেক্ট কীভাবে ইউজ করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সাউন্ড ইফেক্ট ব্যবহার করার জন্য তোমাদের এইখানে দেখতে পাচ্ছ সাউন্ড ইফেক্ট, এটার উপর ক্লিক করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক সাউন্ড ইফেক্ট আছে, তোমাদের যেটা ইচ্ছা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা যদি চাও এগুলা শুনে শুনে তারপর ডাউনলোড করবে, তো এখানে দেখতেই পাচ্ছ এখানে ক্লিক করলেই তোমরা এটা পেলে হবে অটোমেটিক। তোমরা পেলে হওয়ার পরে শুনে তোমাদের যদি পছন্দ হয় তো ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার জন্য তোমাদের লাস্টের দিকে ডাউনলোড অপশনটা পেয়ে যাবে এইখানে। তো যে এটা ডাউনলোড করবে সেটার উপর ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই। তো তোমরা কি ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করবে সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। তো সেটা সিলেক্ট করার জন্য তোমাদের এই জায়গায় ক্লিক করতে হবে। ওই জায়গায় ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে থেকে ক্যাটাগরিতে সিলেক্ট করবে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো অপশন আছে। এখানে এই দেখো দেখতে পাচ্ছ কার্টুন, এগুলো হচ্ছে কার্টুনের সাউন্ড ইফেক্ট। তো তোমরা সিম্পলি এটার উপর ক্লিক করবে। তো আমি কার্টুনের উপর ক্লিক করে দিলাম। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই করলে আমাদের কার্টুন সাউন্ড ইফেক্ট চলে আসবে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কার্টুনের সাউন্ড ইফেক্ট চলে আসছে। তো তোমাদের আমি কিছু প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই বুঝে গেছো কিভাবে তোমরা কার্টুন ভিডিওর সাউন্ড ইফেক্ট ব্যবহার করবে। তো তোমাদের আরেকটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও তোমরা কপিরাইট ফ্রি ইউজ করতে পারবে খুব সহজেই, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো সেটা করার জন্য তোমাদের একটা অ্যাপস লাগবে। তো অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমাদের সিম্পলি চলে যেতে হবে প্লে স্টোরিতে। তো আমি প্লে স্টোরিতে চলে যাচ্ছি। তো প্লে স্টোরিতে আসার পরে তোমাদের এইখানে উপরে সার্চ করতে হবে। তো এইখানে আমরা লিখে দিচ্ছি নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এই দেখো নিচে শো করতেছে, আমি এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পরে তোমরা এই দেখো এই 2 নাম্বার এটা তোমরা ডাউনলোড করে দিবে। আমি অলরেডি ডাউনলোড করা আছে এই জন্য আমার ওপেন দেখাচ্ছে। তোমরা এখানে ইনস্টল দেখাবে, তোমরা এটা ইনস্টল করে নিবে। তো ইনস্টল করার পরে তোমাদের কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে নাইজেরিয়ান কমেডি সাউন্ড ইফেক্ট আমার ওপেন করা আছে। তো আমি এটার উপর ক্লিক করলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক সাউন্ড ইফেক্ট আছে, খুব সহজে এখান থেকে তোমরা ডাউনলোড করতেও পারবা, তোমরা নিজেরা ইউজ করতেও পারবা। তো আমি কিছু প্লে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পারলে এখান থেকে আমি তোমাদের প্লে করে দেখিয়ে দিলাম। তো এখান থেকে ডাউনলোড করার জন্য এই দেখো তোমাদের ডাউনলোড অপশন এখানে দিয়ে দিয়েছে, তোমরা সিম্পলি ডাউনলোডের উপর ক্লিক করবে। ডাউনলোডের উপর ক্লিক করার পরে তোমাদের এখানে ক্লিক করলে তোমাদের ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তোমাদের একটা অ্যাড দেখতে বলবে, এটা সিম্পলি উপরে কেটে দিবে। এভাবে কিন্তু তোমরা খুব সহজে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ইউজ করবে। তো আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো তোমাদের কার্টুন ভিডিওতে কিভাবে সাউন্ড ইফেক্টগুলো সুন্দর করে লাগাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।